পহেলা ডিসেম্বর 2023 সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাগরকন্যা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়েছে স্বপ্নের ট্রেন কক্সবাজার এক্সপ্রেস। পহেলা ডিসেম্বর দুপুর 12:31 1020 জন যাত্রী নিয়ে কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে যাত্রা হয় এই বাণিজ্যিক ট্রেন কক্সবাজার এক্সপ্রেসের। স্বপ্নের বাস্তবায়নের পাশাপাশি কক্সবাজারবাসী এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে সকাল থেকে ভিড় করেন সেই আইকনিক রেল স্টেশনে। তাছাড়া যাত্রীরা ছিলেন খুব উচ্ছ্বসিত এবং খুবই উদ্বেলিত। রেল বিভাগের পক্ষ থেকে যাত্রীদের ফুল দিয়ে বরণ করা হয়। ট্রেনটি ঢাকায় এসে পৌঁছাবে রাত 9:30। এরপরে ঢাকা থেকে রাত 10:30 রওনা দিয়ে ভোর 6:40 আইকনিক রেল স্টেশনে এসে পৌঁছাবে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মাত্র 5 কিলোমিটার দূরে ঝিলুংঝা ইউনিয়নের চান্দেরপাড়ায় এই আইকনিক রেল স্টেশনটি অবস্থিত। 29 একর জায়গার উপর এটি নির্মিত হয়েছে এবং এর আকৃতি দেওয়া হয়েছে ঝিনুকের মতো। এটি 6 তলা বিশিষ্ট একটি আইকনিক রেল স্টেশন। ট্রেন সংশ্লিষ্টরা জানিয়েছেন, কক্সবাজার থেকে কমলাপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে এই ট্রেনটি শুধু চট্টগ্রাম ও ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে যাত্রাবিরতি করবে। এই ট্রেন চলাচল শুরু হওয়ায় পর্যটকসহ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ ও উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। কক্সবাজারের পর্যটন শিল্পের জন্য তৈরি হয়েছে নতুন সম্ভাবনা। বিপুল সংখ্যক পর্যটক কক্সবাজার ভ্রমণে আসতে ইতোমধ্যে হোটেল বুকিং দিয়েছেন। আগামী 10 ডিসেম্বর পর্যন্ত এই রুটের ট্রেনের সব টিকিট অগ্রিম বিক্রি হয়ে গেছে। বাণিজ্যিক ট্রেনটির ভাড়া সম্পর্কে যা জানা যাচ্ছে তা হলো, ঢাকা থেকে শোভন চেয়ারের টিকিটের ভাড়া পড়বে 500 টাকা, এসি চেয়ার বা স্নিগ্ধার ভাড়া 961 টাকা, প্রথম শ্রেণীর চেয়ার 771 টাকা, প্রথম শ্রেণীর বার্থ বা সিট ভাড়া 1150 টাকা এবং এসি বার্থের টিকিট 1725 টাকা। ট্রেনটির সকল যাত্রীদের জন্য রইল আমাদের শুভেচ্ছা ও শুভকামনা। পাশাপাশি কক্সবাজারবাসীদের জন্য রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত থাকলে তা আমাদের কমেন্ট বক্সে লিখুন।